দেখুন কেমন সুন্দর রং, অসাধারণ ড্রাগন ফ্রুট। কেমন খেতে? ভালো মিষ্টি, আমিও খেলাম। বন্ধুরা দেখুন, যেমন দেখতেও সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ মিষ্টি। যে এই ডালটা দুবার ফল দেবে, তারপরে এখান থেকে কেটে দিতে হবে। কোনো ফসল এক বছরে 12 টন হয় না, 10 টন হয় না। তা 10 টন যদি এক বিঘাতে আমি ফসল পাই, সেটা যদি 25 টাকা করেও বিক্রি করি, তাও 3 লাখ টাকা। প্রচুর ড্রাগন গাছের চারা। প্যাকেটে আম গাছগুলো আম হয়ে রয়েছে। নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। দাঁড়িয়ে রয়েছি রানাঘাট মাটি কুমড়ো উপেন্দ্র হর্টিকালচার ফার্মে। এটি হলো এমন একটি নার্সারি যেখানে আসলে শুধু ফল গাছের চারা নয়, সাথে আমরা অনেক পরিমাণে ফল দেখে মুগ্ধ হয়ে যাই। তার সঙ্গে সঙ্গে জানতে পারি ফলগুলোর আধুনিক সংস্করণ এবং ফলগুলোর বাণিজ্যিক লাভজনক দিকগুলো। যিনি সফলভাবে এই বাণিজ্যিক দিকটি বিভিন্ন চাষি ভাইয়ের কাছে তুলে ধরছেন। আজকে যেমন আমরা সমস্ত নার্সারিটি ঘুরে দেখব এবং দেখব ড্রাগন চাষ সমস্ত আধুনিক পদ্ধতিতে। চলুন এক এক করে ওনার এই বিশাল কর্মকাণ্ডের সঙ্গে পরিচয় লাভ করি। আমরা পেয়ে গেছি উপেন্দ্র হর্টিকালচার ফার্মের কর্ণধার দিব্যেন্দু বিশ্বাস মহাশয়কে। আমরা ওনার কাছ থেকে শুনে নেব কোন চাষগুলো লাভজনক, এবং যারা বাড়িতে গাছ করেন তারা তো যে কোনো ফল গাছ লাগাতেই পারেন, কিন্তু যারা চাষি তারা কিন্তু তাদের জীবন জীবিকা এর সাথে নির্ভর করে। সেই জন্য এমন চাষি তারা করেন যেগুলো লাভজনক হতে পারে। অনেক সময় তারা বিভিন্ন প্রচার মাধ্যমে বিভিন্ন রকম ফল চাষ করে বিভিন্ন রকমভাবে প্রতারণার শিকার হন। কোন কোন ফলগুলো আজকের দিনে লাভজনক সেটি আমরা জেনে নেব, এবং তার মধ্যে সবার ওপরে উনি কাকে স্থান দিচ্ছেন আজকে ওনার মুখ থেকে আমরা সেটি শুনে নিই। নমস্কার দিব্যেন্দুদা। নমস্কার। বিষয়টা হচ্ছে, আমি তো চাকরি করতাম, 32 বছর শেষ করলাম এবার। চাকরির পাশাপাশি আমি একটা বিকল্প, যেহেতু আমার চাষও আছে, আমার 10.5 বিঘে জমি চাষ রয়েছে, বিকল্প লাভজনক চাষের সন্ধান সবসময় আমার ভিতরে থাকতোই। তো এখন ঘটনা হচ্ছে যে এখন বিকল্প চাষ প্রথম 2006 সালে পেলাম কুল চাষ। থাইল্যান্ড থেকে কুল চারা নিয়ে এসে শুরু হলো জার্নি। বিকল্প চাষ প্রচলিত চাষের চাইতে লাভজনক 1 নম্বরে তখন কুল চাষ 2006। এইভাবে হতো 2011 সালে পেলাম ড্রাগন ফল। বাংলাদেশের কৃষি বিশ্ববিদ্যালয় থেকে 2011 সালের 10ই সেপ্টেম্বর আমি এই ড্রাগন ফল সংগ্রহ করি। তারপরে এটাও চলছিল খুব সাফল্যের সাথেই, এবং আমি সেরা কিছু সম্ভাবনা পাই। তারপরে আমার ড্রাগন ফল সম্বন্ধে একটা বাজে অভিজ্ঞতা হলো, অর্থাৎ ড্রাগন ফলগুলো ছোটো ছিল, বাজারে বিক্রি করতে পারছিলাম না।
গাছে কিছু ফাঙ্গিসাইড লাগছিল, অ্যানথ্রাক্স লাগছিল, সেগুলো আমরা সারাতে পারছিলাম না। আর তখনও কাস্টমারও সবাই সচেতন নয় যে 400 টাকা 300 টাকার নিচে 350 টাকা বিক্রি হয় না, এত দাম দিয়ে এরা কিনবে, কেন কিনবে? একটা হিমসাগর আম খেলে তৃপ্তি আসে, লিচু খেলে দারুণ লাগে, কিন্তু সেই তুলনায় অতটা নয়। যার ফলে খানিকটা মানুষ পায়নি যে খুব হইচই করে কিনে খাচ্ছে তা নয়। আমি খানিকটা হতাশা থেকেই আমি ড্রাগন ফল চাষটা বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু পরবর্তীতে 2021 সালের একেবারেই 1 অক্টোবর ডন সাহেবের বাগানে যাই, ড্রাগন বাগানে। সেইখানে ড্রাগন বাগানে গিয়ে আমি লক্ষ্য করি যে আমি যে অসুবিধাগুলোর জন্য ড্রাগন ফল লাগানো বন্ধ করে দিয়েছি এবং লক্ষ্যও না করে দিয়েছি, কিন্তু সেই কারণগুলো দেখলাম উনি সুন্দরভাবে সলভ করেছেন। অর্থাৎ কোনো ফলই ওনার বাগানে 500-600 নিচে কোনো ফল দেখিনি। 1225 গ্রাম অবধি দেখলাম 1 কেজি 900-700। তখন ওনার কাছে জানতে পারলাম যে উনি একটা টনিক তৈরি করেছে হরমোন দিয়ে, ফুলের হরমোন দিয়ে টনিক তৈরি করেছে। সে ফলটা ইচ্ছে মতো বড় করা যায়। আমি 500 করতে পারি, 600 করতে পারি, 700 করতে পারি, আমি 2 কেজি করতে পারি। অর্থাৎ ফল ছোট হওয়ার যে সমস্যাটা চিরতরে দূর হয়ে গেল। দ্বিতীয়ত আমার গাছে দেখলাম অ্যানথ্রাক্স লাগছিল, ফাঙ্গিসাইড, সেগুলো আমি দূর করতে পারছিলাম না, যার ফলে আমি বাগানটা কেটে উড়িয়ে দিয়েছিলাম। তখন দেখলাম যে উনি বলছেন যে সজনে গাছের মতো 2বার ফল হওয়ার পরে ডালটাকে কেটে ফেলে দিতে হবে, তা নাহলে ও বুড়ো হয়ে গেল, ও এখন অতিথি হয়ে গেল, ও আর ফল দেবে না। ও কি করবে? ও বসে বসে খাবে আর রোগ ব্যাধি ডেকে নিয়ে আসবে। এই অ্যানথ্রাক্স যেটা আছে, আমরা যে প্রচলিত ওষুধ দিয়েছিলাম সেই ওষুধে কিন্তু কিছুতেই গেল না, যার ফলে বাগানটা নষ্ট হয়ে গেল। অর্থাৎ এই যে ড্রাগন বাগানের প্রধান একটা জানার বিষয় সবারই, যারা ড্রাগন চাষি তাদের উদ্দেশ্যে আমি বলছি যে ডন সাহেবের কাছে কিন্তু আমি 21 সালে শুরু করেছি। 11 সালে ড্রাগন ফলের চাষ শিখলাম গিয়ে 21 সালে 2 অক্টোবর। তো সেই এটা কি যে এই ডালটা 2বার ফল দেবে, তারপরে এখান থেকে কেটে দিতে হবে, তাহলে নতুন করে ব্রাঞ্চ এসে এইভাবে 15-20 বছর ধরে গাছটাকে আমরা রাখতে পারবো সজনে গাছের মতো। তাহলে ওই অ্যানথ্রাক্সগুলো আসবে না। আর ওনার কাছে যেটুকু এসে রোগ দেখলাম, উনি আবার একটা ওষুধ তৈরি করেছে, সেই ওষুধের সাহায্যে একবার স্প্রে করলেই একদম সুস্থ সবল গাছ, কোনো রোগ ব্যাধি নেই। এটা বিরাট একটা ব্যাপার। যার ফলে এই যে টনিকটা আবিষ্কার করার ফলে কী হলো, ফলটা অনেক বড় হয়ে গেল। শুধু বড় হলো তাই নয়, এই ফলটা যেই টনিকটা পড়লো, এটা 15 দিন 14 দিন পিছিয়ে গেল পাকা, অর্থাৎ যত দিন গাছে থাকছে তত বড় হচ্ছে। তখন আমি যখন বাজারে নিয়ে যাচ্ছি তখন একেবারে অফ সিজন হয়ে গেল, অর্থাৎ বাজারে কখনো ফল নেই, এখন আমার গাছে ফল আছে, দামটা বেশি পাচ্ছি। আরেকটা কী হলো যে আগের যে ড্রাগন ফলগুলো যেটা আমরা এখনও পাচ্ছি যেগুলো, সেগুলো হচ্ছে খোসাটা পাতলা ছিল, ফলটা জুসি ছিল, যার ফলে খুব তাড়াতাড়ি পচে যাচ্ছিল, নষ্ট হয়ে যাচ্ছিলো হিমসাগর আমের মতো। আর এই টনিকটা দেওয়ার ফলে চামড়ার খোসাটা কিছুটা মোটা হচ্ছে, এটা 10-15 দিনের মধ্যেও কিন্তু নষ্ট হচ্ছে না, পচছে না, 1 মাসেও কিছু হচ্ছে না, যার ফলে এটা অনায়াসে আমরা বিদেশে রপ্তানি করতে পারছি। এই একটা সুবিধা হলো, অর্থাৎ এক টনিকে 3টে কাজ করলো। একটা কাজ কি, ফল ছোটো থেকে বড়। 2 নম্বর ফল কি, এর সেলফ লাইফ অনেক বাড়িয়ে দিল। তৃতীয় কাজ কি, এটা অফ সিজনে ফলটা আমাকে বাজারে ফেলে দিল। এইভাবে উপকৃত হলাম। দ্বিতীয়ত হচ্ছে উনি টেলিস পদ্ধতিতে চাষ করেন, অর্থাৎ আগে ছিল খুঁটি পদ্ধতি। এই দেখছেন যে একটা খুঁটি 4টে চারা, এইরকমভাবে 10 ফুট পর পর ছিল আগেকার ট্রেনিং, তাতে 121টা খুঁটি 4টে চারা, অর্থাৎ আমার 1 বিঘাতে 500টা চারাই হয়ে যাচ্ছিল। এইবার মাঝে জায়গাগুলো গ্যাপ থাকছে, গ্যাপ থাকার কোনো কারণ নেই, কেননা 6 থেকে 9 ইঞ্চির বেশি শেকড় যায় না, গুচ্ছ শেকড়, ধানের শেকড়ের মতো, তাহলে আমার জায়গাটা খালি রাখার দরকার নেই। তখন আমরা টেলিস পদ্ধতি এলাম, উনি টেলিস পদ্ধতি করলো। তাহলে এইভাবে করলে পরে 1 বিঘা জমিতে প্রায় 2,500, 2 থেকে 2,500 চারা বসে। তাহলে স্বাভাবিকভাবে যে একটা গাছ থেকে যদি আমার গড়ে 5 কিলো যদি ফল পাই, তাতে করে আমাদের 484, অর্থাৎ 500টা গাছ ছিল, আমাদের 2.5 টন হচ্ছিল 1 বিঘাতে। আর এখন তার 5 গুণ বেশি, 2500 চারা বসে, তাহলে ফলনও কিন্তু 5 গুণ বাড়ছে, 12.5 টন। অর্থাৎ এখন 1 বিঘাতে 10 থেকে 12 টন ফল নিতে পারছি। তাহলে পৃথিবীতে কোনো ফসল 1 বছরে 12 টন হয় না, 10 টন হয় না। তা 10 টন যদি 1 বিঘাতে আমি ফসল পাই, সেটা যদি 25 টাকা করেও বিক্রি করি, তাও 3 লাখ টাকা। তারপরে তো চারা আছেই। অর্থাৎ ড্রাগন ফল আমি গতবার 200 টাকা করে পাইকারি আমি প্রচুর ফল কিনেছি। এই এলাকার যত চাষিরা আছে আমি সেটা 250-300 টাকা বিক্রি করেছি। এবারও দেখলাম বেশ কিছু, কালকেও খরিদ্দার এসে তারা আমার বাড়ি থেকেই তারা একবারে 2 টন করে নেবে। তো আমরা এই চাষি যাদের আছে প্রত্যেকেই কম বেশি আমি বলে দিচ্ছি, আজকে এই আপনার ইউটিউবের মাধ্যমে আমি জানাচ্ছি, যাদের এই ড্রাগন ফল আছে তারা আমার কাছে যোগাযোগ করতে পারেন।
এটা যারা এক্সপোর্ট করছে তারা এক্সপোর্টাররা কালকে আমার কাছে এসেছিলো, আগামীকালকে তারা আমাকে কিছু টাকাও অ্যাডভান্স দিয়ে যাবে বলেছে। তাহলে তাদের কাছে আমি সব ফল বিক্রি করতে পারবো। অর্থাৎ চাষিদের চাষ করতে গেলে প্রধান তারা প্রশ্ন করে যে সে নাই বুঝলাম, বেচবো কোথায়, কে কিনবে, আমাদের দেশে তো দেখি না, আমাদের দোকানে তো নেই, আমাদের বাজারে দেখি না, এরকম প্রশ্ন তারা করে। তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, এক, এমনি প্রচলিত যে বাজার আছে দেখবেন 350-400 টাকা করে বিক্রি হচ্ছে, খুব দামে বিক্রি হচ্ছে, সস্তা নয়। আর অন্যান্য ফল, বেদানা 200 টাকা, 150 টাকা, আপনার ভালো আঙুর 200 টাকা, 300 টাকা। তা আমরা যদি এই 200 টাকা, 150 টাকা, 100 টাকার মধ্যে দোকানদারকে দিতে পারি, যে দোকানে কলা বিক্রি করে, যে দোকানে আপেল বিক্রি করে, যে দোকানে মৌসাম্বি বিক্রি করে, সেই দোকানদারে বলো এই না তুমি আমার ফল তুমি 150 টাকা করে বিক্রি করো, তাহলে আমি যদি 150 টাকা বাজার পাই, এর নিচে কমবে না, তাহলে 10 টন মানে 15 লাখ টাকা 1 বিঘাতে হতে পারে। তারপরে তো যখন আমি ডালটা ছাড়ছি সেটা ভালো চারা হতে পারে। আজকে দেখুন, গতবার জ্যৈষ্ঠ মাসে এই চারাগুলো লাগিয়েছিলাম, যারা এখানে নিয়মিত আসেন তারা দেখেছেন আমার জ্যৈষ্ঠ মাসে চারাগুলো লাগানো। আজকে এবছর দেখুন, 1 বছর ঘুরতে ঘুরতে কী হারে ফল এসছে। এক একটা ফল তো ওইদিকে দেখবেন 500 গ্রাম করে সাইজ হয়েই গেছে। এইগুলো আমরা 12 দিন হলে, এটা 6 দিন 7 দিন হয়েছে, 12 দিন হলে আমরা ডন টনিক দেবো। ডন টনিক দিলে এটা অন্তত 700 গ্রাম সাইজে পরিণত হবে। তো এইভাবে যদি আপনারা কেউ চাষ করেন দেখবেন, এবং অনেকে চাষ করেছে বাংলাদেশেও দেখবেন, আমাদের নদিয়াতেও আছে এক ভদ্রলোক আল্লাউদ্দিন ভাই, তারও বাগানে গিয়ে দেখবেন যে 1 বছরে কী হারে ফল ধরেছে, কী হারে গাছ হয়েছে। তো এই যে এই দেখুন একটু আগে আমরা ভেঙে দিলাম, অর্থাৎ প্রথমেই একটা ডালে এই একটা মাত্র ফল রাখা উচিত, তাহলে এই ফলটা হ্যাঁ একটা ব্রাঞ্চে একটি। তো বেশ কিছু ছিল ভেঙে দিয়েছি, কোনোটা দুটো আছে, একটা করে আমরা রেখেছি। এটা কি হবে, এই গাছের যে একটা খাদ্য আছে, এর যে এনার্জি আছে, পরের মাসে আবার ফল দেবে। কেউ যদি একবারে 3-4টে রেখে দেয় তাহলে কি হবে, পরের মাসে ফলন কম হবে। মানে ডবল আসলে একটা ভেঙে দিতে, এই আমি ভেঙে দিয়েছি, ভাঙা দাগ দেখা যাচ্ছে। এই এর পরের মাসে আবার এটা হয়তো হবে, এটা বেরোচ্ছে, এইভাবে ধারাবাহিকভাবে আপনি ফল পাবেন। তাহলে অর্থাৎ কি দাঁড়ালো, আমি আজকে এই ড্রাগন ফল সম্বন্ধে আলোচনা যদি সাম আপ করি, যে আজকে গোটা বিশ্বব্যাপী যে চাষ আছে, সেই চাষের মধ্যে যদি লাভজনক চাষ যদি মনে করি, সেটা হচ্ছে ড্রাগন ফল। 1 বিঘাতে কমপক্ষে 10 টন ফল হয়, এর কমে কখনো হবে না। আমরা বহু প্রজেক্ট আমরা হাতে নিচে করছি, সেই পোদ্দারকোটের মালিক অরুণ পোদ্দার, ওনার যেমনি আছে আমাদের পতঞ্জলি রামদেবজি বাবার, আমরা হরিদ্বারে আসামে, সেখানে আমরা সব কাজ করছি। এইভাবে বহু বড় বড় ইন্ডাস্ট্রিয়াল, তাদেরও আমরা এই বাগানটা করছি। যাই হোক, এক হচ্ছে সবচেয়ে লাভজনক চাষ, 2 নম্বর হচ্ছে আমাদের যে প্রায় 140 কোটি আমাদের জনগণ, এইখানটায় ভিয়েতনাম থেকে 90% ড্রাগন ফল আমদানি করতে হয়, অথচ আমাদের দেশের বাজার বিরাট বাজার রয়েছে, 300-400 টাকা কেজি। আমরা 150 টাকা কেজি, 100 টাকা কেজি ধরলে তাই আমাদের প্রচুর লাভ। আমরা চাচ্ছি যে এই ফলটা আরও সস্তা হোক, সবাই যেন খেতে পায়। এই প্রায় 17-18টা হেলথ বেনিফিট আছে। এটা কোলেস্ট্রল যদি আপনার থাকে, আপনি দেখবেন আনন্দবাজার কয়েকদিন আগে বেরিয়েছে, আপনার ব্যাড কোলেস্ট্রলটা 7 দিনে চলে যাবে। আপনি নিয়মিত এটা খান, কোলেস্ট্রল থেকে মুক্তি পাচ্ছেন। এইরকমভাবে সুগার, প্রেশার, কোলেস্ট্রল থেকে শুরু করে অনেক হেলথ বেনিফিট আছে। আপনি ইউটিউবে গিয়ে সার্চ করুন হেলথ বেনিফিট ড্রাগন ফ্রুটস, দেখবেন ঝরঝর করে বেরিয়ে আসে। 2011 সালে পুষ্টি বিজ্ঞানীরা এটা অ্যানালাইসিস করে দেখেছে যে এটা এতগুলোই উপকারিতা আছে। যাই হোক, যারা মানে বেকার যুবক আছেন, যারা চাকরি খুঁজছেন, তাদের বলবো যে 3 বিঘা 1 একর যদি কখনও ড্রাগন ফল চাষ করেন, তাহলে বছরে কত হলো, মিনিমাম 30 লাখ টাকা। তাহলে কোনো আইসিএসরাও বছরে 30 লাখ টাকা তারা আয় করতে পারে না। কিন্তু আপনি শুধু 3 বিঘা জমির মালিক যদি হন, 3 বিঘা যদি ড্রাগন করেন, মিনিমাম পাবেন 30 লাখ টাকা। কিছুদিন আগে বাংলাদেশে ছবি অনেক নিয়ে আসি, 16 তালে 3 বিঘা ড্রাগন ছিল, এখন 25 বিঘা ড্রাগন গতবার 3 কোটি টাকা বিক্রি করেছে। তো এইভাবে ড্রাগন ফলের সাফল্য বাংলাদেশ অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। আমি একটা ব্লকে গেছি, ওটা মহেশপুরে, ওখানে গরিনাথপুরে, ওখানে দেখলাম একটা ব্লকে, ওখানে প্রায় 700 বিঘা ড্রাগন রয়েছে। ওদের বললাম যে আপনারা এইসব বাদ দিয়ে শুধু ড্রাগন করছেন কেন? তো বলছে 1 বিঘাতে আমাদের খরচা বাদ দিয়েও 7 থেকে 8 লাখ টাকা থাকছে, আমরা অন্য ফসল করতে যাবো কেন? তারা কিন্তু পেয়ারা করতো, পেয়ারা তুলে দিচ্ছে, তারা আম করতো, আম তুলে দিয়েছে, অন্যান্য সব কিছু বাদ দিয়ে তারা ড্রাগন ফলের নিয়োজিত হয়েছে। তো আজকে বাবু, ড্রাগনের তো অনেকগুলো প্রজাতি আছে, কোন প্রজাতিটি আমরা লাভজনকভাবে চাষ করতে পারি? হ্যাঁ, এখন প্রায় 153টা ভ্যারাইটি আছে ড্রাগন ফলের। 100 মানে এটা ভিয়েতনামে রয়েছে, ভিয়েতনামের জাতীয় ফল।
তো ওই 153টার মধ্যে কমার্শিয়ালি বাণিজ্যিক ভ্যারাইটি অন্তত আমরা 4-5টা জানি। একটা হচ্ছে যেটা আমরা এটা রয়েছে মারাক্কান রেড। এটা প্রচুর ফলন। হ্যাঁ, এর ডিসঅ্যাডভান্টেজ কি ছিল, ফলটা ছোট হতো, যার ফলে এটা কি হতো যদি আমরা হাতে ভেঙে দিই তাহলে আর ছোট থাকছে না, বড় হচ্ছে। আর আমাদের কাছে যে টনিক এসে ডন সাহেবের টনিক, তাতে করে আমরা এটা দূর করতে পারছি। দ্বিতীয়ত আর একটা রেড ভেলভেট বাংলাদেশে, আসলে ওটা বাউ 3 বা লাল ভিয়েতনাম ড্রাগনের নাম, কেউ ব্যবসায়িক উদ্দেশ্যে নাম দিয়েছে রেড ভেলভেট। ওটাও কিন্তু খুব ভালো। ওটা কি হচ্ছে, একবারে আমাদের এইটা যেমন একবারে 20-30টা ফুল এসে যাচ্ছে, ওটা তা না, দুটো বেশি আসছে না। তাহলে কী হচ্ছে, প্রত্যেক মাসে মাসে নিয়মিত আসছে, ওর এনার্জিটা ঠিক থাকছে। আর কালারটা কি একদম জবা ফুলের মতো লাল টুকটুকে, ভেতরও লাল বাইরেও লাল, একটা আকর্ষণীয় কালার। এটা মানুষ ঝুঁকছে দেখলাম, গোটা বাংলাদেশ পিঙ্ক রোজ তুলে দিয়েছে, মারাক্কান রেডও ওরা দেখলাম তুলে দিয়েছে ছোটো হওয়ার জন্যে। এখন টনিক নিয়ে তারা খানিকটা রেহাই। তা 1 নম্বরে এখন দেখছি যে সবাই নাম বলছে। এটা মারাক্কান রেড যেমনি খুব সফল, দ্বিতীয় এটা খুব মিষ্টি, খুবই মিষ্টি। আর তারপরে রেড ভেলভেট, তারপরে জাম্বু ভ্যারাইটি আছে, এইগুলো নিয়ে চাষ করতে পারেন। অর্থাৎ আমরা বলবো যে এই ফলটার চারা যেহেতু বহু অ্যাভেলেবেল হয়ে গেছে, আমরা 30 টাকা 1.5-2 ফুট বড় চারা পাচ্ছি, 6 মাসে ফলন দিতে পারছে। কিন্তু রেড ভেলভেট আনলে সে বাংলাদেশ থেকে, ওখানে ওরা 40 টাকা 35 টাকার নিচে বিক্রি করছে না। তারপরে বর্ডার পার করে আস্তে আস্তে প্রায় 60 টাকা পড়ে যাচ্ছে। তো ওটাও নিতে পারেন, তাহলে প্রায় 60 টাকা খরচ পড়ে যাবে। আর এইগুলো যদি 1.5-2 ফুট করে আপনার চারা নেন, অ্যাডাল গাছের ফল হওয়া যাওয়ার পরে সেটা 30 টাকার মধ্যে এসে যাচ্ছে, তাহলে এটা অনেক সস্তা। এটাও করতে পারেন, রেড ভেলভেটও করতে পারেন। আচ্ছা, দুটো ভ্যারাইটি, রেড ভেলভেট আর মারাক্কান। আরও আছে জাম্বু ভ্যারাইটি, সেটা আমরা এখনও ফলটা খেয়ে অতটা দেখিনি যে কতটা মিষ্টি, সেটা আমরা জানা যায়নি, আমরা এবার খেয়ে দেখতে পারি। তারপরে সিয়াম রেড, সেটাও আমরা ফল কতটা মিষ্টি সেটা দেখতে পাইনি। এটা তাহলে পরবর্তীতে আমরা ফল খেয়ে ওটা বলতে পারবো এর টিএসএস লেভেল কত ইত্যাদি ইত্যাদি। পরীক্ষা এখনো হয় না, এই দুটোতে পরীক্ষা হচ্ছে, রেড ভেলভেট আর মারাক্কান রেড। এটা নিঃসন্দেহ বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। আচ্ছা, ড্রাগন চাষের জন্য সয়েল মিক্সচার বা জমিতে যদি করে, মাটির গঠন কীরকম হলে ড্রাগন চাষ করা সম্ভব? প্রথমে যে কোনো মাটি, ক্যাকটাস তো বেলে দোআঁশ হলে সবচেয়ে ভালো, কিন্তু তা সত্ত্বেও এটা যেমনি জল যেমনি এর প্রয়োজন খুব, কিন্তু জল দাঁড়ালে চলবে না। অর্থাৎ যে জমি নির্বাচন করুন, এঁটেল হোক, বেল হোক, দোআঁশ হোক, দোআঁশ সবচেয়ে ভালো, কিন্তু জল জমলেও হবে না। আমরা কি করব, যে 2 ফুটের মধ্যে আমাদের 2টো লাইন থাকবে, ওই 2 ফুটের মধ্যে আমরা প্রচুর পরিমাণে মুরগি লিটার গোবর সার দেবো, তাহলে মাটির লেভেল চরিত্রটাই পাল্টে গেল, তার পিএস পাল্টে গেল। অর্থাৎ আমার জমি নিয়ে কোনো সমস্যা হবে না। যথেষ্ট অন্তত 2 ট্রলি 1 বিঘাতে গোবর লাগবে, 1 ট্রলি অন্তত মুরগি লিটার লাগবে। এইটা হলে পরে আমরা যে 2 ফুটের মধ্যে চারা লাগাবো, ওই 2 ফুটের মধ্যে আমরা ওটা মালচিংয়ের মতো করে বিছিয়ে দিয়ে সেখানে আমরা চারা তৈরি হবে, তাহলে মাটির চরিত্র চেঞ্জ হয়ে গেল। আর আমরা যে ড্রাগন চাষ পুরোনো আমলে করেছি, আর নতুন যে পদ্ধতি ট্রেলিস পদ্ধতি, এটি যদি চাষি ভাইদের জন্য বুঝিয়ে বলেন যে ট্রেলিস পদ্ধতিটি কী এবং কীভাবে সেটি। হ্যাঁ, এইটা হচ্ছে খুঁটি পদ্ধতি। এটা দেখছেন 2011 সালে এটা আমার লাগানো। এটা একটা খুঁটি 4টে চারা। এটা ছিল আজ থেকে 57 বছর ধরে এই প্রথা চলে আসে। এই প্রথা চেঞ্জ হয়ে গেল ট্রেলিসে কেন? এর কতগুলো সুবিধা, কতগুলো অসুবিধা। অসুবিধা কি? এই যে গাছটা হলো 1 বছর মাত্র বয়স, এ দেখুন কত ঝাড় হয়েছে, এরপরে আরও হবে, এটা কুইন্টাল কুইন্টাল ওজন হয়ে যাবে। ঝড় লাগবে তো বটে। আর আমার ওই যে পুরনো চারাগুলো আমি কাটতে পারবো না, এর মধ্যে ঢুকে কাটা যাচ্ছে না, আর এ হাওয়া বাতাস অতটা পাচ্ছে না, একটা অসুবিধা। আর জমিতে যেখানে 2500 চারা লাগানো যেত, সেখানে মাত্র 500 চারা লাগানো যাচ্ছে। তাহলে কি হলো, আমি এই যে গ্যাপটাকে আমরা এটা ট্রেলিসে নিয়ে গেলাম, অর্থাৎ মাচা পদ্ধতি। আগে খুঁটি ভিত্তিক চারা হতো, এখন মাচা ভিত্তিক চারা। অর্থাৎ এই মাচাটা দিয়েছি, এই মাচাকে কেন্দ্র করে, হ্যাঁ, এই মাচার থেকে এটা ধরে রাখছে, এইটাই। তাহলে কি হচ্ছে, যে ট্রেলিস পদ্ধতি এত লাভ, প্রথমত দেখুন ফাঁকা, সব হাওয়া বাতাস খেলতে পারছে। দ্বিতীয়ত ওই ডালটা আমি চিহ্নিত করতে পারছি যে আমার দুবার ফল দিয়েছে কাটার জন্য, পুডিং করার জন্য, পুডিং করার সুবিধা হচ্ছে, এটা লাভ। আর অনেক মানে হাই ডেন্সিটি, মানে ঘন পদ্ধতিতে লাগানোর জন্য আমি যত গাছ তত ফল, অর্থাৎ ফলনটা আমি অনেক বাড়িয়ে নিতে পারলাম। মানে একটা খুঁটি থেকে আরেকটা খুঁটির ওপরে মাচা রয়েছে, মাচাতে আমরা চারা তুলে দেবো, নিচে আমরা পরপর গাছগুলো বসিয়ে, হ্যাঁ, 2টো লাইন 1 ফুট পরপর বসিয়ে দেবো, 1 ফুট পর পরে বসিয়ে দিই। তাতে 2500 চারা 1 বিঘাতে লাগছে, 2200 থেকে 2500 চারা, 2200 থেকে 2500 চারা। আচ্ছা, আপনি তো আমাদের বললেন যে আপনার কাছে আসলে বিক্রি করার সুবিধাজনক জায়গা রয়েছে, কিন্তু সাধারণ মানুষের যদি আপনার কাছে না পৌঁছাতে পারেন, তাহলে কি বাজারজাত করলে এটি মানুষ গ্রহণ করবে এই মুহূর্তে? হ্যাঁ,
প্রথমত দেখুন 2011 সালে 10ই সেপ্টেম্বর এনেছিলাম, তখন তো কেউ ড্রাগনের নামও শোনেনি, খাইও নি, জানতো না। তখন তো আমি 2,12,000 টাকা খরচ করে আমি ড্রাগন ফল করেছিলাম। কারণ যে ফলটা অত্যন্ত ভালো ফল, অত্যন্ত ওষুধগুলো ভরা, পুষ্টিগুলো ভরা। অর্থাৎ ইলিশ মাছ সবাই চেনে, সবাই খায়। ইলিশ মাছ যদি ভালো হয় তাহলে বিক্রি করতে অসুবিধা নেই। আমি সেই বিশ্বাস থেকেই আমি এটা নিয়ে এসেছিলাম, সেই বিশ্বাস থেকে। যার ফলে আজকে দেখুন আমি বহু চাষিকে বলেছি আপনি ফল বিক্রি না করতে পারলে আমার কাছে দেন, আমি বিক্রি করে দেবো। কিন্তু বহু লোক তারা কিন্তু আমার কাছে দেয়নি, তারা নিজেরাই বাজার তৈরি করতে সক্ষম। তাও গত বছর আমার নিজের প্রয়োজনে আমি বাগানে ঘুরে ঘুরে চাষিদের কাছ থেকে ফল সংগ্রহ করে বিক্রি করেছি। তো এবারও আমি আপনার ইউটিউবের মাধ্যমে যোগাযোগ করলাম যে আমার কাছে যারা এক্সপোর্টার তারা আসে, যারা এমনি ভ্যান্ডার তারা আসে, তাহলে আমার কাছে যোগাযোগ করলে বিক্রি কোথায় হবে না হবে আমি খোঁজটা দিতে পারবো। সেই আমি মাঝে সাঝে যেমন গতবার আমি 150 টাকা করে কিনে আমি 180 টাকা করে বিক্রি করেছি, প্রচুর ফল। এবারও আমার চাষিদের কাছ থেকে বলা রইল যে যত ফল আছে অন্তত 400 গ্রামের নিচে নয়, 400 এই ডন টনিক আমার কাছে যে টনিকটা আছে সে দিলে মিনিমাম 500 গ্রাম সাইজ হচ্ছে, মিনিমাম 400 থেকে 500। ওই সাইজের ফলগুলো আমি সবই কিনে নিতে রাজি আছি, সব টোটাল। কেননা যারা এক্সপোর্টার তারা কালকে এসেছিল, তারা 10 টন 12 টন যত হয় সব নিয়ে নেবে। তো আমি চাষি ভাইদের বলবো যে আমার সাথে যোগাযোগ করবেন, আমি এই 10 টন 12 টন 2 টন যা হোক আমরা কিন্তু তাদেরকে তুলে দিতে পারবো। অর্থাৎ বাজার নিয়ে কোনো চিন্তা নেই, আর এমনি লোকাল মার্কেটে আপনি বিক্রি করতে পারবেন। আচ্ছা, এই ডন টনিকটা কি সাধারণ মানুষ আপনার কাছে আসলেই পাবে নাকি আলাদাভাবে পেতে পারে? না, আলাদাভাবে পাওয়ার সুযোগ নেই, আমার কাছে এলেই পাবে। ডন সাহেবের যত প্রোডাক্ট হচ্ছে টোটালটাই আমাকে দিয়ে কুল করতে পারছে না, তা উনিও ওখানে বিক্রি করে না তা নয়, ওনার সেই বর্ধমান ওরগ্রাম। আচ্ছা, তো আমার কাছেও পাওয়া যাচ্ছে একই দাম। এখন ঘটনা হচ্ছে যে আমি কালকেও 150 কেজি চেয়ে 100 কেজি পেয়েছি। তো টোটালটাই আমার এখানে আসছে, এখান থেকে আমি বিক্রি করছি। কীভাবে দিতে হয় এটা? ওটা যখন ফুলটা ফুটবে সেই দিন থেকে 18 দিনের পরে যদি দেওয়া যায় সবচেয়ে ভালো রেজাল্ট হয়। লেখা আছে 15 থেকে 18 দিন। 18 দিনের মাথায় ওই শুধু ফলটাকে ওই সেলুনের যে স্প্রেয়ার মেশিন আছে ছোট, ওইটার মধ্যে 2-3 ফোঁটা স্টিকার দিতে হবে, আঠা দিতে হবে। দিয়ে যদি ওই ফলটাকে ভিজিয়ে দেই তাহলে 10 দিনের মধ্যে দেখতে পাবেন স্কেলটা ঘুরিয়ে গিয়ে ফলটা মোটা হয়ে গেছে। অর্থাৎ যেটা ফুল ফোটার থেকে 35 দিনের মাথায় হারভেস্ট করা যাচ্ছিল, এটা হারভেস্টের টাইমটা আরও 13 দিন পিছিয়ে গেল। এটা হয়তো আপনার 48 দিনের মাথায় আপনি বাজারজাত করতে পারবেন। তখন দেখবেন ফলটা পুরো লাল হয়ে গেছে এবং বড় হয়ে গেছে। সেটা ওজন 500 নিচে নয়, 500 থেকে 700। এই ডন টনিকটা কি বায়ো প্রোডাক্ট নাকি? বায়ো প্রোডাক্ট, মানে সামান্য ক্ষতিকারক নয়, এটা বিষ নয়। অনেকে ভুল করে কালকে একজনে খেয়ে নিয়েছে, তো তার কিছু হয়নি, কেননা এটা বিষ নয়। আচ্ছা, আর এই চাষের কোনো রোগ পোকা লাগে? হ্যাঁ, রোগ পোকা তো দেখছেন, একটু পিঁপড়ে আছে দেখবেন, ওই কালো পিঁপড়ে যদিও নেই, এটা ক্লোরপাইরিফস ডাস্টবান দিলেই পিঁপড়ে শেষ। আর মাঝে সাঝে যদি ঘন বৃষ্টি হয় তাহলে ছাল পচা ফাঙ্গিসাইড লাগতে পারে। তার জন্য আমাদের প্রচলিত যে অ্যান্টি ফাঙ্গাস আছে সেগুলো ব্লাইটক্স দিলে চলে গেল, ম্যাঙ্গোজেব দেবেন চলে গেল, এরকম 8-10টা ওষুধ আছে। আর একটা গাছ লাগানোর কতদিন পরে ফল পাবে? গাছ লাগানোর যে অ্যাডাল্ট গাছ, অর্থাৎ এইটাই মেন পয়েন্ট তুলেছেন, ভালোই করেছেন। দেখবেন যে আমাদের সারা দেশে প্রচুর নার্সারি আছে, সেখানে প্রচুর চারা আছে। তারা কি করে, এই যে চারাগুলো এইভাবে দেখুন এই বেডে লাগালো, এটা বেড চারা। এইবার প্রতি 3 মাস পর পর ব্লেড দিয়ে একটা করে ডগা কাটছে, চারা বানাচ্ছে, একটা করে ডগা কাটছে। এইভাবে হাজার হাজার চারা তারা তৈরি করছে। এইগুলোতে কিন্তু ফল আসতে অনেক দেরি হবে, 2 বছর। ও যতক্ষণ অ্যাডাল্ট হচ্ছে ততক্ষণ ফল দেবে না। এই চারাটা যদি লাগায় চাষি মরবে। কিন্তু এই যে আমরা এই যে ফলটা হওয়ার পরে যখন এই ডালটা কাটবো, এই যে এখান থেকে এই এত বড় প্রায় 3 ফুট ডাল আমরা 3টে চারা করব, এটা সরাসরি অ্যাডাল্ট, এটা 6 মাসে ফল দেবে। অর্থাৎ এই যে আজকে জুন মাসের আজকে 3 তারিখ, এই জুন মাসে যদি আপনি বাগান করেন, আগামী বছরেই আপনার টোটাল যে খরচ করছেন টোটাল সব উঠে আসবে। অর্থাৎ 1 বছর ফল পাবেন, এই গ্যারান্টি আমরা দিই। মানে সাধারণ মানুষ যেভাবে চারাগুলো কিনছেন অনেক দেরি হচ্ছে না, ওটা ঠকছে, ওটা চারা থেকে চারা, ওটা ফল হতে অনেক দেরি, 2 বছর 1.5 বছর লাগবে। আর এটা যখন এই অ্যাডাল্ট ডগার থেকে নিচ্ছেন 6 মাসে ফল দেবে। আপনি নিজের গাছ থেকেই চারা করে নিচ্ছেন? হ্যাঁ, এইটা হচ্ছে চারা চেনার উপায়। অর্থাৎ একটা প্রজেক্ট করবেন, সামান্য চারা চেনা ভুলে প্রজেক্টটা মার খাবে, সেটা যাতে না হয়। আপনি যেখান থেকে চারা নিন দেখবেন তার মাতৃগাছ আছে কিনা এবং সেটা চারার থেকে চারা করে কিনা। ডাইরেক্ট ব্রাঞ্চ থেকে যদি হয় তবে গিয়ে সে চাষি বাঁচবে। আর ড্রাগন কি ফল সবসময় পাওয়া যায়?
না, ড্রাগন এমনি নর্মাল সিস্টেম হচ্ছে মে মাসে ফুল আসে, জুন মাস থেকে ফল দেয়, এইভাবে ধারাবাহিকভাবে অক্টোবর অবধি ফুল দেয়, তারপরে সে ফলটা নভেম্বরে পাওয়া যায়। কিন্তু এটা ন্যাচারাল। অনেকে কি করছে, দুটো উপায় অবলম্বন করছে। একটা হচ্ছে ওই অক্টোবর থেকেই লাইট দিচ্ছে, গাছকে ধোঁকা দিচ্ছে যে দিন ছোট হয়নি, বড়ই আছে, এই দেখো লাইট, তখন ফল মনে করছে তাই গাছ মনে হয় তাই তো লাইট আছে, ওরা একটা ডে লাইট, ওরা লাইটের উপর নির্ভর করে, তখন ওরা শীতকালে দেয়, মানে ফেব্রুয়ারি থেকে ফুল দেবে। আর একটা পথ অনেকে দেখলাম গ্রহণ করেছে, তারা কি করছে, এই যে এখন কিন্তু একটু সস্তা হবে, কারণ এখনও দুনিয়ার সবাই একসাথে করবে, এখন তারা ওই সব গুটিগুলো ভেঙে দিচ্ছে, এখন নিচ্ছে না, কারণ এর এনার্জিটা স্টক থাকছে। এরা কি করছে, ফলটা বেশি ওরা জোর দিচ্ছে ওই অক্টোবর থেকে, ওদের ফল প্রচুর হচ্ছে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, অর্থাৎ অসময় ওরা অনেক দাম পাবে জন্যে এই সময়টাকে ভেঙে দিচ্ছে। এই দুটো কৌশল, হ্যাঁ, এই সিজন সব ভেঙে দিচ্ছে, না ওই দু একটা রাখছে, খুব কম রাখছে, আর বাকি ভেঙে দিচ্ছে, গাছের এনার্জিটা ধরে থাকলো, তারপরে অটোমেটিক ও ফল দেবেই, যেহেতু ওর ভেতরে এনার্জিটা রয়েই গেল, তখন ওই ফলটা অসময় পাচ্ছে। এভাবেও দেখলাম অনেকে এই পথে যাচ্ছে। আচ্ছা, ডন টনিক তো আমরা ফলের ওপরে প্রয়োগ করছি, আর গাছে সার বছরে কিভাবে দিতে হয়? হ্যাঁ, এইবার দেখুন, এই যে এটা আবার বাগান লাগানো হচ্ছে, এই যে আমরা সারা জমিতে সার দেইনি, আমরা জমিতে চাষ করছি, চাষ করে তারপরে খুঁটি দিয়েছি, খুঁটি দেওয়ার পরে এই যে 2 ফুট 2.5 ফুট এখানে দেখবেন এই যে ভার্মি কম্পোস্ট, গোবর সার, কেঁচো সার, এটা ভর্তি, যার ফলে গাছে জোর দেখেন। আমরা সুপার ফসফেট দেবো, সিঙ্গেল সুপার ফসফেট দেবো, মাইক্রো নিউট্রিয়েন্ট কিছু দেবো, গোবর সার দেবো, মুরগির এটাও দিয়ে এইবার চাটা বসাবো। আর এটা সবসময় এরপরে আমরা আবার 2-3 মাস পরে আবার গোবর সার এরপর বিছিয়ে রাখবো, অর্থাৎ গোবর সারটা মালচিংয়েরও কাজ করবে, সারের কাজ করবে, উপর থেকে প্রয়োগ করা হয় গোবর সারটা। আর কেমিক্যাল কোনো কেমিক্যাল মানে কি, এই যে এখন ফল ধরা শুরু করেছে, এইবার আমরা প্রতি মাসে আমরা কিছুটা 10-26 হোক, আমরা প্রতি মাসে এটা দেবো, কেননা এই ফলে তো অনেক পুষ্টি দরকার, কেননা এনার্জি দরকার, সেটা আমরা পরিমাণ মতো আমরা বলবো যে প্রত্যেক গাছে ফল ধরাকালীন অন্তত 20 গ্রাম পটাশ, 20 গ্রাম সুপার ফসফেট, 10 গ্রাম ইউরিয়া প্রত্যেকটা গাছে পাওয়া দরকার মাসে একবার অন্তত, তাহলে ফলের। আরেকবার যদি বলে দেন সারের মাত্রাটা গাছ প্রতি। হ্যাঁ, গাছ প্রতি ফল চলাকালীন, অর্থাৎ জুন মাস থেকে শুরু হলো, প্রত্যেক মাসে একটা গাছে 10 গ্রাম ইউরিয়া, 10 গ্রাম ইউরিয়া, তারপরে পটাশ হচ্ছে 20 গ্রাম, সিঙ্গেল সুপার ফসফেট 20 গ্রাম, 50 গ্রাম একটা গাছে মাসে খাওয়ানো উচিত। আচ্ছা, জৈব সার বাদও, তাহলে দেখবেন যে ধারাবাহিকভাবে ফল থাকবে এবং ফলগুলোর সাইজ অনেক বড় হবে এবং খুব সুন্দর কালার হবে। আপনার এখানে কতগুলো গাছ আছে এইটুকু জায়গায়? এটা 115টা গাছ আছে, 1 কাঠার একটু কম, এবং এই সময় ফল ধরতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, সে তো আপনি দেখতেই পাচ্ছেন। আর আমরা এটা হারভেস্ট করব কবে? এটা হারভেস্ট করব জুনের 27-28 তারিখে হারভেস্ট করব। জুন মাসে হয়ে যাবে? হ্যাঁ, এত তাড়াতাড়ি বড় হয়ে যায়? হ্যাঁ, 35 দিনে বড় হয়, আমি টনিক দিয়েছি জন্য ওটা 12 দিন বেড়ে যাবে। এটা 1225 গ্রাম টনিকের জোরে ওজন হয়েছে। এটা হচ্ছে কত? 900 গ্রাম। না, এটা ডন সাহেবের বাগানে। আচ্ছা আচ্ছা, এই দেখুন, এই যে আমাদের সুপার ফ্রুট ফর ইমিউনিটি, আমাদের শরীরে ইমিউনিটি বাড়ানোর জন্য খুবই সুপার ফ্রুট হিসেবে গণ্য। এতে ক্যান্সার, সুগার, কোলেস্ট্রল, ট্রাইগ্লিসাইড, হৃদরোগ, হাই প্রেশার, রক্তহীনতা, গ্লুকোমা, কোষ্ঠকাঠিন্য, বদহজম, হাঁপানি, গর্ভবতী মহিলাদের জন্য খুবই উপকারী ফল, দৃষ্টিশক্তি বাড়ানোর জন্য ফল। আর এইগুলো সব পাবেন গুগলে ও ইউটিউবে, যদি যাচাই করেন যে সার্চ বেনিফিট অফ ড্রাগন ফ্রুটস, তাহলে ঝরঝর করে সমস্ত ড্রাগন ফলের যে কী কী উপকারিতা সমস্ত আপনি গুগলে গিয়ে দেখতে পাবেন। আচ্ছা, যদি ড্রাগন কেউ না করে, অন্যান্য এরপরে আপনি কাকে ফেলবেন মানে লাভজনক ফল হিসাবে? এরপরে লাভজনক চাষ হিসেবে অ্যাভোকাডোটা আসছে। পৃথিবীতে যত লাভজনক ফল আছে, ভালো ফল আছে, পৃথিবীতে 1 নম্বর হচ্ছে অ্যাভোকাডো। টেস্টলেস স্যালাড হিসেবে খায়, বিশ্বের কিন্তু সবচেয়ে দামি ফল, দাম নয় বাজারে, কিন্তু সবচাইতে মানে পুষ্টিকর, স্বাস্থ্যের পক্ষে ভালো অ্যাভোকাডো। এটা তারপরে আমরা অ্যাভোকাডোর দিকে এগোচ্ছি। এর মধ্যে আবার যাদের একটু ড্রাই এলাকা, পিঙ্ক কাঁঠাল, থাইল্যান্ডের যে কাঁঠাল, অন্তত প্রায় 3-4 মাস ধরে অ্যাডভান্স ইঁচড় পাওয়া যায়, এটা হচ্ছে। তারপরে আবার শর্ট টাইমে যারা নিতে চায় মালটা করতে পারে কিছুটা, কিন্তু ড্রাগনের সাথে কারোর তুলনা চলবে না। তারপরে ড্রাগন এসে গেছে, হ্যাঁ, যেমন ধরুন মালটাটা ভালো লাভ ছিল, কিন্তু ও খুব সেন্সিটিভ, প্রচুর পরিচর্যা করতে হয়, শেকড় পচা, ছাল পচা, পাতা হলুদ হওয়া, এ লাগাতার একটা রোগ থাকেই। আর সেই ড্রাগনের তুলনায় যেন আমার ওখানে ড্রাগন ফল আছে দেখুন 3.5 বিঘা, 2,71,500 টাকা হয়েছে। ওটা যদি ড্রাগন থাকতো আমি 25 লাখ টাকা পেতাম। তাহলে আমি যেটা সবচেয়ে বেশি আমার আয় দেবে, লাভ দেবে, সেটা আমি করব। যেটা কম লাভ সেটা আমি করব না।
এই ভাবনাতে আমার 14টা লাভজনক চাষের তালিকা আছে। একেবারে মানে কলা থেকে শুরু করে, পেঁপে থেকে শুরু করে, কুল থেকে শুরু করে, এই সমস্ত প্রায় 14টা, গাঁদা ফুল, রজনীগন্ধা এসব দিয়ে। কিন্তু 1 নম্বর হচ্ছে ড্রাগন ফল। কেন? ডন সাহেবের টনিক আমাদের হাতে আছে। ড্রাগনের টনিক, ডক্টর ডনস ড্রাগন টনিক আছে, পৃথিবীতে কোথাও কারো কাছে নেই। কোথাও নেই, না, পৃথিবীতে কোথাও নেই। ওনার জার্মানিতে একটা বহুজাতিক সংস্থা 1 কোটি টাকা অফার করেছিল ওই পেটেন্টের জন্য, উনি কিন্তু দেননি। কিন্তু উনি 1 কোটি টাকারও অনেক বেশি এই টনিক বিক্রি করে ফেলবেন, কোনো সন্দেহ নেই। তো যাই হোক, এটা আমাদের কাছে একটা, আমরা ভাগ্যবান যে আমরা ডন সাহেবের মতো একজন বিজ্ঞানী আমরা পেয়েছি এবং তার টনিক আমরা নিতে পারছি, গ্রহণ করতে পারছি। এটার দাম তো বলা ঠিক হবে না, মোটামুটি 3000 টাকা করে তো ডন সাহেব বিক্রি করছেন। সেইখান থেকে আমরা নিয়ে এসে আমরা হয়তো গাড়ি ভাড়াটার আছে 200 টাকা আমরা বেশি নিচ্ছি, বাংলাদেশে হয়তো অনেক বেশি করছে। আপনার কাছে এলে টনিকটা পাওয়া যাবে। এবং চাষ পদ্ধতি তো আপনি সবই আমরা যে সমস্ত চাষিরা, যে সমস্ত চাষিরা ড্রাগন ফল চাষ করতে ইচ্ছুক তাদের আগাগোড়া আমরা ট্রেনিং করাই। কিছুদিন আগে দেখবেন ডন সাহেবের বাগানে 73 জনা চাষি নিয়ে আমি ট্রেনিং চালু করেছি। আবার কিছুদিন মধ্যে আবার একটা ট্রেনিং প্রোগ্রাম করব, এটা জুলাইতে করব। সেখানে যারা চাষ করেছে বা করবে তাদেরকে আহ্বান করি। আর একেবারে চারা থেকে শুরু করে কি করে রোপণ করতে হবে, কত ইঞ্চি বসাতে হবে, কী সার, কী ওষুধ, কখন প্রুনিং করতে হবে, সমস্ত আমরা, এমনকি বাজার মার্কেট কোথায় বিক্রি করবেন সেটা দিয়ে আমরা সাহায্য করি। তারা আমার কাছে যোগাযোগ করতে পারবেন, যারা টনিক এবং ড্রাগন চাষ করবেন, দুটোই আমার কাছে অ্যাভেলেবেল। একটা গাছ একটা চারা। আমরা আবার ঠিক করেছি যে এই গাছটা যদি ড্যামেজ হয় আরেকটা এর সঙ্গে বাড়াচ্ছি। এটা অনেক পরে, উপরে যখন ছেয়ে আছে তখন আমি আরেকটা অ্যালাউ করলাম। এইখানে যখন 3টে হয়েছে আমরা এই দুটোই কেটে দেবো, একটা অ্যালাউ করবো। একটাই সব জায়গায় একটা ফল হয়েছে, সামনেবার যে এই ডাল কেটে ফেলা না, দুবার। এইবার যে কটা ফল দিল বাদ বাকি চোখ কিছু থাকলো সেটা আগামীবার ফল দেবে। এই দুবার ফল দেওয়ার পরে আমরা ওইখান থেকে কাটবো, ওইখান থেকে যে ব্রাঞ্চটা ও আবার ফল দেবে। হ্যাঁ, ওই ব্রাঞ্চটাকে রেখে দেবো। হ্যাঁ, ওটা আবার দুবার ফল দেবে, আবার চোখগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাহলে আর ফল দেবে না, ওর ফল দেওয়ার ক্ষমতাটা শেষ হয়ে গেল। ও রেখে দেওয়া মানেই ও রোগ ব্যাধি ডেকে নিয়ে আসছে আর খাবারটা খাচ্ছে, তাই তো? ওই জন্যই এটা কেটে কি ওটা চারা হিসেবে বিক্রি করে দেওয়া যায়? হ্যাঁ, অবশ্যই, ওইটা হচ্ছে উপযুক্ত চারা, আরও ভালো হলো আটাল চা। অসংখ্য ধন্যবাদ দিব্যেন্দুবাবু। আশা করি আমাদের দর্শক বন্ধুরা ড্রাগন সংক্রান্ত যাবতীয় প্রশ্নের উত্তর আপনার কাছে পেয়ে গেছেন। আপনার এখানে কিভাবে আসবেন সেটি ডিটেলসে বলুন এবং আপনার ফোন নাম্বার বলুন, আমরা স্ক্রিনেও আপনার ফোন নম্বর দিয়ে দেবো, আপনি নিজে মুখে দর্শক বন্ধুদের জানিয়ে দিন। আমার নাম দিব্যেন্দু বিশ্বাস। আমাদের রানাঘাটের 2 নম্বর ব্লকের অধীনে কুটিপাড়া গ্রাম, রানাঘাটের স্টেশন থেকে পূর্ব দিকে আমাদের অবস্থান, বাড়ি। অর্থাৎ রানাঘাটের স্টেশনে নেবে আপনাকে 2 নম্বর প্ল্যাটফর্ম, 3 নম্বর প্ল্যাটফর্ম পূর্ব দিকে আসতে হবে। IW গেট, ওইখানে একটা ম্যাজিক গাড়ির, টোটো গাড়ির স্ট্যান্ড আছে। ওই সবাই বললেই দেখিয়ে দেবে ম্যাজিক গাড়ির স্ট্যান্ড কোথায় বা IW গেটটা কোথায়। ওইখানে এসে বলতে হবে কুটিপাড়া নার্সারিতে কোন গাড়ি যাচ্ছে। ওই গাড়িতে উঠলে 15 টাকা ভাড়া নেবে, 10 মিনিটের মধ্যে আমার বাগানেই পৌঁছে দেবে। বলুন কুটিপাড়া নার্সারি, তাহলেই যথেষ্ট। আপনার ফোন নাম্বারটা? 9434129605। আরেকবার বলছি, 9434129605। ধন্যবাদ। দেখছেন এই আমটা হচ্ছে বাড়ি 4, বাংলাদেশের বাড়ি 4। এটা খুব ভালো, সাইজটা মোটামুটি ভালো। হ্যাঁ, তো আমাদের হিমসাগর মনে হয় এই ভালো, এই জন্য আমি এটা খুব একটা বেশি বিক্রি করি না। আমার কাছে চারাও আছে আর গাছেও দেখছি যে প্রচুর ফলও আছে, কিন্তু আমার কাছে এর চাইতে আমার হিমসাগরের তুলনা নাই, আমার কাছে হিমসাগর বেশি, যার ফলে এইটা আমি খুব একটা বিক্রি করছি না। বাংলাদেশের আম না? বাংলাদেশের বাড়ি 4, সে বিখ্যাত বাড়ি 4, খুব সুন্দর হয়ে আছে, গাছ ভরে, খেতে ভালো, কিন্তু হিমসাগরের সঙ্গে তুলনা করলে পারবে না। আচ্ছা, আসুন। এটি আরেকটি গাছবাড়ি তৈরি হয়েছে, দেখুন কি সুন্দর লাগছে ওপর থেকে বাগানটি। আপনারা যারা কলকাতা থেকে বা দূর দূরান্ত থেকে আসতে চাইছেন তারা দিব্যেন্দুবাবুর সঙ্গে যোগাযোগ করবেন। এই গাছবাড়িতে আপনারা রাত কাটাতে পারেন, সব আধুনিক ব্যবস্থা থাকবে গাছবাড়িটির মধ্যে।
রাত্রে কাটাতে পারবে। কত ভাড়া এখন মোটামুটি? ওই 1000 টাকা ভাড়া, 1000 টাকা জন প্রতি, রুম প্রতি। এবার ওর মধ্যে 2-3 জন থাকতে পারবে। আর এর মধ্যে আপনি বলছেন এসিও করে দেবেন। আচ্ছা, আর এখানে রাত কাটালে তো তার অসাধারণ প্রকৃতির মধ্যে কাটানো। এটা কি কাঁচ দিয়ে ঘিরে ঢেকে দেবেন? বাহ বাহ, ও পাশের টয়লেটও রয়েছে। হ্যাঁ, প্রাকৃতিক পরিবেশে অন্যরকমভাবে নাইট স্টে করার জন্য আপনারা যোগাযোগ করবেন। পাশেই গার্ডেন রেস্টুরেন্ট আছে, আপনাদের ইচ্ছা মতন আপনারা অর্ডার করলেই খাবার এসে যাবে। আমরা দেখতে পাচ্ছি ননি ফলের গাছ। দেখুন ছোট্ট টবে কীরকম ননি হয়ে রয়েছে। ননি অলরেডি ধরে গেছে। এটা 6-7 মাস লাগানো হয়েছে, অথচ ননি ফল ধরে আছে। বাহ, এরকমভাবে ধরুন ল্যাংচা সবেদা, এই ছোট গাছ, এই ধরুন পেয়ারের ল্যাংচা সবেদা প্রচুর সবেদা জায়গায় 4-5টা করে থোকা ধরে আছে। এটা ল্যাংচা সবেদা না? হ্যাঁ, তারপরে দেখুন কিউজাই আম, আমগুলো একটু যদি দেখান। এই আম হচ্ছে কিউজাই। কি আম এটা? কিউজাই। কিউজাই। হ্যাঁ, এটা থাইল্যান্ডের আম কিউজাই। আচ্ছা, টবে রয়েছে, মাটিতে লাগালে বেশ বড় বড় হয়, 780 গ্রাম ওজন হয়। এখনো আরো বাড়বে নাকি? না, এখন আর বেশি বাড়বে না, কারণ পাকার সময় হয়ে গেল। আচ্ছা, এই টবে আছে তো। আর এইটা হচ্ছে হানি ট্রি। এই যে ল্যাংচা সবেদা দেখুন কিভাবে ধরে আছে গাছ। বাহ, কি সুন্দর। আর এইগুলো এটা ভিয়েতনামের অল টাইম মালটা, ভিয়েতনামের অল টাইম মালটা। আচ্ছা, এটা সারা বছর যায় আর খুবই মিষ্টি খেতে, 300 গ্রাম ওজন হয়। ছাদ বাগানের জন্য খুবই ভালো। আর এটা হচ্ছে হানি ডিউ আম। ও, এটা হানি ডিউ আম। হানি ডিউ একদম কাছের মতো বেঁকা হয়। আচ্ছা, এটা হানি ডিউ। আচ্ছা, খেতে কিরকম? খুব মিষ্টি, খুব ভালো, খুব আটি মিষ্টি। একদম নেই বললেই চলে। আর এই যে কাঠিমন, আচ্ছা, এটা খুব সেন্টেড এবং খুব মিষ্টি খেতে। কাঁচা কাঁচা কাটিমন বলে যে অনেকে ভালো ধরতে চায় না, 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 ভুল কথা এটা না? ভুল কথা। এটা খাবার পরিচর্যা দিলে অবশ্যই ধরবে। হুম, আচ্ছা, এটা আছে ব্যানানা ম্যাঙ্গো। ওদিকটা রয়েছে অনেকগুলো ব্যানানা ম্যাঙ্গো। হুম। এগুলো কিরকম দাম যদি একটু বলেন? এটা কাটিমন 70 টাকা থেকে শুরু। 70 না, ফল ধরা গাছগুলো? ফল ধরা গাছগুলো আমরা নট ফর সেল করে রেখেছি। আচ্ছা, কেউ যদি এসে নেয় আলাদা কথা। হুম। হ্যাঁ, আর এগুলো ড্রাগনের চারা? হলুদ ড্রাগন। হলুদ ড্রাগন। এই ডন সাহেবের এটা কলমের গ্রাফটিং। কিরকম দাম এগুলো? এটার দাম হচ্ছে আমরা নিচ্ছি 150 টাকা। আচ্ছা, ফলটা হলুদ হবে? ফলটা হলুদ হবে। হলুদ 5 রকমের আছে, তার মধ্যে এটা হচ্ছে এটা অস্ট্রেলিয়ান হলুদ। আচ্ছা, এটা ফলন ভালো? প্রচুর ফলন। আচ্ছা, এটা হচ্ছে জাম্বু ভ্যারাইটি। জাম্বো? জাম্বু, এটা মহারাষ্ট্র থেকে নিয়ে আসা। হুম, এটাও কলমের, হুম। তাদের ফল দেবে। এগুলোর দাম কিরকম? এগুলোর দাম হচ্ছে আমরা 100 টাকা নিচ্ছি। 100 টাকা করে? বড় বড় গাছ। আর যদি পাইকারি যারা নেয় তাদের ওই 85 টাকা নিচ্ছি। আচ্ছা, একটা দুটো নিলে ওই 100 টাকা। আর এটা দেখছেন সেই মালটা, হুম, যেগুলো ওই সিকি মালটা বলে। হুম। এটা বাড়িওয়ান মালটা। এগুলোর দাম কিরকম? এগুলোর দাম এই যে 2 ফুট 3 ফুট, এগুলো হচ্ছে আমরা 70 টাকা বিক্রি করছি। 70 টাকা করে? 70 টাকা। এটা সামনে বাড়ি ফল দেবে। হুম। দেখুন কি প্রচুর পরিমাণে ড্রাগনের চারা রেডি হয়েছে। দাদা, এটা কি ভ্যারাইটি? এটা মরাক্কান রেড। মরাক্কান রেড। এইটা আমি বিক্রি করছি না, দেখছেন হুম। এখানে প্রায় 13,000 চারা আছে। হুম, হুম। আমি কিন্তু এক পিছু চাষির কাছে বিক্রি করছি না। হুম। আমার যখন প্রচুর চারা দরকার হয়ে পড়লো, হুম। আমি সারা পশ্চিম বাংলা ব্যাপী আমি খুঁজেছি, সে মেদিনীপুর থেকে শুরু করে কোথাও বাদ দেইনি। হুম। তো আমি ডাইরেক্ট ব্রাঞ্চ থেকে যেটা চারা দরকার ছিল সেটা আমি খুঁজে বেড়াচ্ছিলাম। কেন পতঞ্জলি ওনাদের চারা দরকার ছিল প্রচুর। তো আমি সারা ওয়েস্ট বেঙ্গলে জোগাড় করতে পারিনি। তো আমার এক ফার্মার, সে নিয়মিত আমার চারা দিত। তো সে কি করেছে, সেই চারাটা অন্য জায়গাতে কিনে নিয়ে এসে। তো আমি ভাবলাম যে বেশ ভালো চারা। তখন দেখি এটা সেই চারার থেকে চারা করা, চারা থেকে চারা, চারা থেকে চারা। এটা চাষি নিলেই তারা মরবে, তাদের ফলন একদম কম হবে। এটা অনেক সময় নেবে অ্যাডাল্ট হতে, তারপরে গিয়ে ফল দেবে। চারা থেকে চারা? হ্যাঁ, এইটা সে চারা থেকে চারা। এই জন্য আমি কোনো চাষি ভাইকে এই আমার যে 13,000 চারা আমি এক পিছু কাউকে দেইনি। এখন আপনি কি করবেন তাহলে? রেখে দেবেন? না, রেখে দেবো না, দিচ্ছি কাজে যারা মুন ক্যাকটাস তৈরি করছে। আচ্ছা, আচ্ছা। এইটা তাদের কাজে লাগছে, তারা ওখানে গ্রাফটিং করছে। এই মুন ক্যাকটাসের জন্য এটা খুব কাজে লাগছে। এইভাবে আমি এটা বিক্রি করবো। আমি কখনো চাষির কাছে এটা আমি দেবো না, মানে চাষি প্রতারিত হবে? প্রতারিত হবে।
এই রকমই 95% নার্সারিতে এই চারাটা ভর্তি, যার ফলে একটা রিপোর্ট যে ড্রাগনের ভালো ফলন হয় না। সব চারা থেকে চারাগুলো এনে লাগানো হয়। হ্যাঁ, এই যে ব্যানানা ম্যাঙ্গো ফল ধরে রয়েছে, এই যে ব্যানানা ম্যাঙ্গো দেখুন কলার মতো কি লম্বা, সুন্দর। একটা আঠি, হ্যাঁ খুব মিষ্টি, আঠি নেই বললেই চলে, আর খুব মিষ্টি, অপূর্ব খেতে। এই ছোট্ট গাছে দুটো ফল হয়ে গেছে। এই তো এইগুলো চারা, এই চারাটা থেকে আমি আবার মাটিতে লাগিয়েছি। আর ওই দেখুন রেড পালমার। বাহ, হ্যাঁ রেড পালমারটা একটু কাছ থেকে দেখি। রেড পালমারের চারা আপনার কাছে আছে? কত দাম? এটা রেড পালমারের দাম মনে হয় ওই আমার ম্যানেজার জানে 400 টাকা মনে হবে। 400 টাকা। অসাধারণ আম, এই রং তো খুব সুন্দর। এর ভিতরেও কি লাল নাকি? ও ফলটার ভিতরেও লাল। লাল মানে লালচে ভাব আর কি। দেখুন কি অসাধারণ আম, রেড পালমার। এটা কোথাকার আম দাদা? এটা একটা আমেরিকান আছে, একটা জাপান আছে। রেড পালমার আমেরিকা, আচ্ছা, পালমার জাপান। রেড পালমার আমেরিকান ভ্যারাইটিও আছে এবং জাপানের ভ্যারাইটি আছে। তিন 3.5 ফুটের গাছটিতে আম ধরে রয়েছে। ড্রাগন ফল নিয়ে উপেন্দ্র হর্টিকালচার ফার্মে আমাদের এই নার্সারি ট্যুরটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনের অল অপশানটি প্রেস করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।